আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে প্রাইম পাওয়ারের একটা টিউবুলার প্লেটের ব্যাটারি দেখাবো। তার সাথে দেখাবো মাইক্রোটেক ব্র্যান্ডের মাইক্রোটেক ব্র্যান্ডের সেভার একটা মেশিন, এনার্জি সেভার। এটার মডেলটা হচ্ছে মাইক্রোটেক এনার্জি সেভার। এটা হচ্ছে 1025 মডেলের 12 ভোল্টের, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেম একটা IPS এবং UPS। মাইক্রোটেকের এই মেশিনটা 750 ওয়াট আছে, অর্থাৎ 750 ওয়াটের একটা মেশিন। এটা দিয়ে আপনি চালাতে পারবেন 4টা সিলিং ফ্যান অথবা সর্বোচ্চ 5টা পর্যন্ত সিলিং ফ্যান। তার সাথে LED লাইট আপনি 5টা 7টা 10টা যাই চালাতে পারবেন। যদি আপনি কখনো টিভি দেখতে চান, সেক্ষেত্রে একটা সিলিং ফ্যান কমায় দিয়ে আপনি চাইলে টিভিও দেখতে পারেন। 750 ওয়াটের একটা IPS এবং UPS মানে হচ্ছে মোটামুটি মাঝারি টাইপের যে ফ্যামিলিগুলো আছে, বিশেষ করে যাদের 3টা বেডরুমে 3টা সিলিং ফ্যান, ড্রয়িং রুমে একটা সিলিং ফ্যান এবং ডাইনিংয়ে একটা সিলিং ফ্যান, সর্বোচ্চ 5টা পর্যন্ত সিলিং ফ্যান অনায়াসে আপনি চালাতে পারবেন, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। টিভিটা সাধারণত IPS চলাকালীন সময়ে দেখাটা অতটা জরুরি না, তারপরেও আপনি দেখতে চাইলে আপনি টিভি দেখতে পারেন। অনেকে বলেন যে কফিল ভাই, আমি ফ্রিজটা চালাবো কিনা। না, কারণ ফ্রিজের কম্প্রেসারটা একবার বন্ধ হয় আবার চালু হয়। যখন ফ্রিজটা ঠান্ডা হয়ে যায় তখন কম্প্রেসারটা বন্ধ থাকে, আবার 1-2 ঘন্টা পরে অটোমেটিক্যালি কম্প্রেসারটা রান হয়। যখন কম্প্রেসারটা ফ্রিজে রান হয় তখন তার দ্বিগুণ ওয়াট টানে। অর্থাৎ একটা ফ্রিজ যদি জেনারেলি 250 ওয়াটে রান হয়, যখন কম্প্রেসারটা বন্ধ হয়ে আবার চালু হয় তখন স্টার্টিংয়ে তার 500 ওয়াট লাগে। যার জন্য আপনারা IPS এর সাথে ফ্রিজটা পারতপক্ষে চালাবেন না, কিন্তু চাইলে আপনি টিভি চালাইতে পারেন। মাইক্রোটেক এটা ইন্ডিয়ান টপ ক্লাস একটা ব্র্যান্ড। মাইক্রোটেক নিয়ে নতুন করে আর বলার মতো কিছু নাই। আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের বাংলাদেশে রহিম আপ্রোচ কোম্পানির যে IPSগুলো বিক্রি করে, বিশেষ করে পাওয়ার প্যাক বা অন্য রহিম আপ্রোচের যত IPS আছে এগুলো মূলত ইন্ডিয়ান এই মাইক্রোটেক কোম্পানিরই IPS। শুধুমাত্র রহিম আপ্রোচ তাদের মাইক্রোটেকের জায়গায় রহিম আপ্রোচ নামটা লিখে বিক্রি করে। মূলত রহিম আপ্রোচের সবগুলা প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়ান এই মাইক্রোটেকের মেশিন। অ্যাকচুয়ালি রহিম আপ্রোচ মাইক্রোটেকের মেশিনগুলা মাইক্রোটেক থেকে কেন ইম্পোর্ট করে, মূলত হচ্ছে মাইক্রোটেকের মেশিনগুলা মানে অনেক ভালো, বিল কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ, এবং সহজে নষ্ট হয় না। মাইক্রোটেকের এক একটা মেশিন 5 বছর 7 বছর, হ্যাঁ, কোনো ক্ষেত্রে যদি ইউজ একটু কম হয় 8-10 বছরও গেছে, এরকম রেকর্ডও আছে। যার কারণে রহিম আপ্রোচ মাইক্রোটেকের মেশিনগুলোতে বাংলাদেশে ইম্পোর্ট করে এনে রহিম আপ্রোচ নাম দিয়ে বিক্রি করে। এটা খারাপ কিছু না। অনেকে আবার মনে করতে পারেন যে রহিম আপ্রোচ আবার মাইক্রোটেকের মাল বেচে কেন। না, যেহেতু মাইক্রোটেক একটা ব্র্যান্ডেড একটা কোম্পানি, এদের কোয়ালিটি যেহেতু ভালো, হ্যাঁ, আপনারা রহিম আপ্রোচের IPS অনেকেই ইউজ করেন অনেক আগে থেকে, হ্যাঁ, এবং সবাই ভালো বলে জানেন। সুতরাং রহিম আপ্রোচ যেহেতু মাইক্রোটেকের প্রোডাক্ট বাংলাদেশে রহিম আপ্রোচ নাম দিয়ে বিক্রি করে, সুতরাং আপনারা বুঝতেই পারছেন মাইক্রোটেকের প্রোডাক্টগুলোর মানে কোয়ালিটি আসলেই ভালো, কতটা ভালো, অনেক ভালো। তো অ্যাকচুয়ালি ব্র্যান্ড হিসাবে মাইক্রোটেকের কোনো তুলনা হয় না। হ্যাঁ, মাইক্রোটেকটা খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে এবং লংজিভিটি খুবই ভালো। আপনারা যারা আমাদের বাংলাদেশে মাইক্রোটেকের ডাইরেক্ট নাম দেওয়া যে মেশিনগুলো যেগুলো আপনারা যারা ব্যবহার করছেন, তারা মোটামুটি দ্বিতীয়বার মাইক্রোটেক ছাড়া অন্যটা কিনবেন না। তো এটা 750 ওয়াটের একটা মেশিন, বিশেষ করে ছোট ফ্যামিলি, মাঝারি ফ্যামিলি, 3 ফ্যান 4 ফ্যান 5 ফ্যান, সাথে 5টা 7টা 10টা লাইট, বা আপনার প্রয়োজন হলে একটা টিভি খুবই ইজিলি চালাতে পারবেন। মাইক্রোটেকের 1025 এই মেশিনটার সাথে আমরা দিছি হলো প্রাইম পাওয়ারের 200 অ্যাম্পিয়ারের একটা টিউবুলার ব্যাটারি। 2023 সালের প্রাইমের ব্যাটারিটা হচ্ছে মার্কেটের সবচাইতে সেরা মানের ব্যাটারি। এই কথাটা আমি প্রায় ভিডিওতে বলি। তার কারণটা হচ্ছে এখন অনেক ভালো কোম্পানি সীসার ক্রাইসিসের কারণে পুরান ব্যাটারি থেকে সীসাগুলোকে গলায় নিয়ে আবার নতুন করে ব্যাটারি তৈরি করতেছে, যেহেতু সীসা ইম্পোর্টটা বন্ধ আছে। বাট প্রাইম পাওয়ার কোনো রিসাইকেল করা সীসা ইউজ করে না। তাদের স্টকে হিউজ পরিমাণে ইম্পোর্টেড সীসা আছে। প্রাইম পাওয়ারটা 100% ফ্রেশ সীসা দিয়ে একটা ব্যাটারি তৈরি করে। তো আপনি কষ্টের টাকা দিয়ে একটা ব্যাটারি কিনবেন, ব্যাটারি জিনিসটা এমনিতে দামি জিনিস, আপনি কেন একটা রিসাইকেল করা কোম্পানির ব্যাটারি কিনবেন? সেটা যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি হোক না কেন, আপনি ফ্রেশ সীসার একটা ব্যাটারি কিনেন। সুতরাং প্রাইমের এই ব্যাটারিটা ফ্রেশ সীসা তৈরি একটা ব্যাটারি এবং 2023 সালের চমৎকার একটা ব্যাটারি।
এই প্রাইম পাওয়ারের এই ব্যাটারিটা 100% টিউবুলার প্লেটের ব্যাটারি। এটা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মিনিমাম 5 ইয়ার্স আপনি নিরিবিলি ব্যবহার করতে পারবেন। ব্যাটারি মূলত নষ্ট হয়, অনেক সময় দেখা যায় যে ব্যাটারির পানিটা আপনারা ঠিক মতো চেক করেন না। পানিটা একটু মাঝে মাঝে চেক করবেন, যদি ব্যাটারির পানি কমে যায় একটু পানি দিয়ে দিবেন, ব্যাস। একটা ব্যাটারি আপনি 5 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। এই যে মাইক্রোটেকের সেভার 1025 তার সাথে প্রাইমের এই যে ব্যাটারিটা, এই দুইটা সেটআপই আপনি কমপক্ষে 5 বছর ইউজ করতে পারবেন। 5 বছর পরে আপনার যে কয়দিন যায় সেটা আপনার গুড লাক। 6 বছরও যাইতে পারে, 7 বছরও যাইতে পারে, 10 বছরও যাইতে পারে, সেটা ইউজের উপরে ডিপেন্ড করে। তো আগামীতে হয়তো বাংলাদেশে কারেন্টের এত ঘন ঘন আসা যাওয়ার যে প্রবলেম এটা থাকবে না, হ্যাঁ। আর 1 বছরের ভিতরে হয়তো এটা ঠিকও হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার একটা সেটআপ আপনার ডেলি যদি আপনার ধরেন যে একবার কারেন্ট যায় বা সপ্তাহে একবার 2বার যায়, সেক্ষেত্রে ব্যাটারিও লাস্টিং করে অনেক দিন, মেশিনও অনেক দিন লাস্টিং করে। ভিডিও শেষে এসে আমার সব কাস্টমাররা যেটা বলবে, কফিল ভাই সব কিছু তো বললেন, দাম তো বললেন না। প্রাইম পাওয়ারের 200 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটার দাম হচ্ছে 27,500 টাকা। আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট দিব। 10% ডিসকাউন্ট দিলে 2750 টাকা মাইনাস যাবে, তাতে করে দাম পড়বে 24,750 টাকা শুধু ব্যাটারির প্রাইস। আর মেশিনটার প্রাইস হচ্ছে 18,500 টাকা ইন্টু 10% মাইনাস, অর্থাৎ 1850 টাকা মাইনাস যাবে, তাতে করে আসবে 16,650 টাকা। 16,650 প্লাস হলো 24,750 মনে আসছিল, টোটাল 41,400 বা 41,500 টাকা আপনার এটার দাম পড়বে, টোটাল সেট আপটার দাম পড়বে। আমি আরেকটু হিসাব করি, 27,500 ইন্টু 10% মাইনাস 27,500 ইন্টু 10% মাইনাস 24,750। ব্যাটারির দাম হলো 24,750 আর মেশিনের দাম হলো 18,500 ইন্টু 10% মাইনাস 16,650 আর হলো 24,750, অর্থাৎ 41,400 টাকার মতো আসতেছে। চমৎকার সেট আপ, আপনারা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। ভালো থাকবেন, এই পর্যন্তই থাক আজকে। আসসালামু আলাইকুম।